আজকের এই বিশেষ দিনে আমার বোন আমাকে 12টা 1 মিনিটে উইশ করে। আমার জন্য এতগুলো গিফট নিয়ে আসছে, সাথে সিটি ইয়াররিং, কতগুলো কার্ড এখানে। আর এখানে দিছে একটা সার্ভিং ডিশ, খুব সুন্দর আলহামদুলিল্লাহ। একটা টি শার্ট খুবই সুন্দর মাশাআল্লাহ, ফলের ঝুড়িটাও খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। এখানে আমি এখন পুডিংটা কেটে আমরা আনন্দ করে খেলাম, এত মজা হয়েছে সবগুলাই। আমার বোনের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, বড় আপু ওর জন্য